তখন মধ্যে অনেক জটিল প্রেম, অনেক মায়ার প্রেম। তোর বাজান, তোরা খুব সাবধানে থাকিস রে, নতুন সংসার পাচ্ছস। রূপা গামছাটা দাও। দিমু না। না দিব না গামছা। কি পোলাপনের মতো করতেছ তুমি? এমন করলে বাইরে গিয়ে কাম করতে আমার মন বইব। আমার ভালো লাগে সারাদিন একলা একলা থাকি, তুমি যাও কামে, আমার চিন্তা হয় না। এদিকে দাঁড়, এত চিন্তা কিসে? শোন, তোমার ভাইয়েরা যদি আমাকে খুঁজতে আইতো এই শহরে, তাহলে তো এতদিন পাওয়া যেত। যেহেতু এতদিনও আমাকে পায় নাই, তার মানে কি আমার পাইব না। খামাকা চিন্তা করো না তো। চিন্তা করো না করলে কি চিন্তা না করে থাকা যায়? তুমি সারাদিন থাকো বাইরে বাইরে, কি খাও না খাও, সারাদিনের লেগে যাও, আসো সন্ধ্যাবেলা, তোমার লেগে অপেক্ষা করে বসে থাকি। কখন দুজন মিলে একসাথে বসে একটু ভাত খাও। আমার তো ইচ্ছা দুজন এক লেগে বসে ভাত খাও। ও মা গো মা, কত পিরিত দেখছুনি। হ্যাঁ ওই সেরি স্বামীরে যদি কামে যাইতে না দেশ, তাহলে খাবি কি? না খাওয়ান লাগবো না, না খাই থাকবো। আমার সুরুজ থাকলে আমার খাইতেও মন চায় না, ঘুমও আহে না। দেখছেন খালা, দেখছেন কত ভালোবাসে আমার। আমার মধ্যে একটা মানুষের একটা মাইয়া যে এত ভালোবাসে, এটা কি কেউ কল্পনা করতে পারে? কোন বুঝছেন খালা, বিয়া ঠিক হয়েছিল একটা বড় লোকের পোলার লোকে, তারে থুইয়া আমার লোকে ভাই গাইছে। আপনি বেশি বাদাম খাই ডাই বাদ, এর প্রেমের কি বুঝলেন কোন তো? অনেক কিছু বুঝলাম রে বাবা, অনেক কিছু বুঝলাম। তোর মধ্যে অনেক জটিল প্রেম, অনেক মায়ার প্রেম। তোর বাজান, তোরা খুব সাবধানে থাকিস রে, নতুন সংসার পাচ্ছস। এই চারপাশে এলেবেলে অনেক মানুষ আছে, কারো লোকে বন্ধুত্ব পাতাইস না, বুঝছস? এই রইল গিয়া ঢাকা শহর, জাদুর শহর। মানুষের মধ্যে যেমন জাদু আছে, তেমনি মানুষের মধ্যে খারাপই আছে, বহুত খারাপ মানুষ। খুব সাবধান, কারো লগে শত্রুতা বাড়াইস না। তার মধ্যে তো আপনার মতো ভালো মানুষ আছে খালা। আমি আর কি ভালো মানুষ, গরিব মানুষ। এই যে পানি আনি, পানি বেশি খাই, আর এই যে তগমতো কয়েকটা অসহায় গরিব পোলা পান্ডে দিয়া বাদাম বেচাই, যা পাই ওইটা দিয়ে চইলা যায়। আমার যদি সংসার থাকতো তাহলে কত কিছু থাকতো, মানুষটা গেল গা মইরা। যদি আমার স্বামী বাইসে থাকতো, আজকে হয়তো তোর সমান পোলা থাকতো। খালি পোলা কে, তব দুইজনের সমান পোলা মাইয়া থাকতো। পোলা মাইয়া দুইটা আমার কাছে কত আবদার করতো, শখ করতো, তাকে শখ মিটাইতাম। আরে সংসার, সংসার জীবন খুব সুন্দর রে। আহারে দেখছো খালা, তোমার দুঃখের কথা শুনলে না আমার মাথার মধ্যে চিন্তা আরো বেড়ে যায়, অনেক কষ্ট লাগে। চিন্তা করিস না রে, চিন্তা করিস না, চিন্তা করে শয়তানরা। যখনই চিন্তা আইব মাথায়, চিন্তা বাদ দিয়া আল্লাহরে ডাকবি, আল্লাহ মুসিবত দূর করে দিব, সমাধানের পথ দেখাই দিব, বুঝছস? তাহলে কি কইলাম, কোনো সময় চিন্তা করবি না, চিন্তা করে শয়তানরা, চিন্তা ঢুকাইও দেয় শয়তানরা, কথাটা মনে থাকবো। এখন কামে যা, বাদামটি বেচা ফিরায় যা। যাইতেছি, বুঝাও।